হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমি যার সাথে মাছ ধরতে এসেছি তারা হলো খালি হাত দিয়ে পানির তলা থেকে 10 থেকে 20 ফুট নিচে থেকে মাছ ধরে আনবে। বন্ধুরা, আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটি কেমন। বন্ধুরা, সেজন্য আপনারা একটুও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, এই দেখুন দুইটি লোক ডুব দিয়ে মাছ ধরছে। বন্ধুরা, এই যে যেখানে মাছ ধরছে সেখানে প্রচুর মাছ পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে ভেটকি মাছ, ভাঙাল মাছ, সকল প্রকারের নোনা জল ও মিষ্টি জলের মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জলে তারা ডুব দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এখানে আশা করি আমরা অনেক বড় বড় মাছ ধরবো। তো সেজন্য দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই যে দেখেন একটি লোক কত বড় একটি মাছ রেখেছে বাজারায়। আপনাদের সম্পূর্ণ মাছগুলো দেখাবো, কত বড় মাছ পেয়েছি আমরা এখান থেকে। বন্ধুরা, কত জলে দেখুন মাছ ধরার চেষ্টা করছে, এই তো আবার ডুব দিয়েছে। বন্ধুরা, এরা মূলত জেলে এরা মাছ ধরেই জীবিকা নির্বাহ করে, এজন্য তাদের মাছ ধরার অভিজ্ঞতাটা অন্যরকম। আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এরা কেমন মাছ ধরছে। খালি হাত দিয়ে এত মাছ ধরা কিভাবে সম্ভব আমারও মাথায় কাজ করে না। আপনারা দেখতে পাচ্ছেন তো এখান থেকে কত বড় মাছ ঠেকছে তাদের হাতে, তারা হাত দিয়ে অনুমান করিয়ে দিচ্ছে। এই তো একটি মাছ তুলে এসে আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারের একটি মাছ ধরেছে। বন্ধুরা, তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।